আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকের বিষয়টা হলো যেটা আপনার হর্ন প্রেস করলে হেডলাইটের আলো কমে যায় কেন। দ্বিতীয় নম্বর বিষয়, আপনার উইন্কার এসে বা সাইড লাইট দিলে, টার্ন লাইট দিলে আপনার হেডলাইটের আলো ফ্ল্যাশ করে কেন। তো এখানে দুইটি সমস্যা, একটি সমাধান। তো এই সমস্যার জন্য আমরা অনেকেই অনেক রকম মন্তব্য বা অনেক কিছু সাজেশন করতে পারি। তো আমি একটা বাস্তব কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো আমার চ্যানেলের ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার সম্মানিত শ্রদ্ধেয় জাকির হোসেন ভাই। তো ওনার এই পালসার বাইকের এই সমস্যাটা হয়েছিল। তো উনি আমার মতো হয়তো বা আরও কারোর সাথে বিষয়গুলো শেয়ার করেছিল। উনি আর ইউনিট, ব্যাটারি, তারপরে ম্যাগনেটের ভিতরে যে কয়েল আর্মেচারটা আছে এই তিনটে চেঞ্জ করছে। তো চেঞ্জ করার পরে না হওয়ার পরে আমাকে উনি মেসেজ দিল। তো আমি ওনার সাথে কথা বললাম। তো বিষয়টা হলো যেটা, তো কী জন্য এটা কি সমস্যাটা একটু ছোট্ট, জাস্ট আমি বুঝাই দিচ্ছি যে আজ থেকে 10 বছর পরেও এই সমস্যা হলো আপনাদের বিষয়টা যদি মাথায় থাকে তো একেবারেই কাজটা হবে, এরকম ভোগান্তিতে ভুগতে হবে না। তো ভিউয়ার্স, আমি সংক্ষেপে একটা কথা বলে দেই যে আপনি যদি মিটার দিয়ে মাপেন আর ইউনিট ঠিক আছে, ব্যাটারি ভোল্টেজ ঠিক আছে, আপনার ম্যাগনেট কয়েল ঠিক আছে, বাট আপনার যে সমস্যা এই সমস্যার জন্য কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এখানে বিষয়টা আছে যেটা, আমি এসি এবং ডিসি যে বাইকগুলো আছে এই বাইকগুলো কিভাবে আপনারা বুঝবেন এই বিষয়টা আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালে দেখাবো। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো ভিউয়ার্স, পালসার বাইকের এটি হলো আর ইউনিট। এগুলো এই সমস্যাটা কিন্তু সব বাইকের জন্য একই প্রযোজ্য। এটি হলো পালসার বাইকের ধরেন আর ইউনিট বা আমরা ব্যাটারি চার্জার বলি। তো এই ব্যাটারি চার্জারটা কিভাবে কাজ করে, আপনার ম্যাগনেট থেকে যে এসি কারেন্টটা আছে এই এসি কারেন্টটা রেকটিফায়ার রেগুলেটর দিয়ে দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা সংযোগ চলে যায় আপনার ব্যাটারি চার্জের ক্ষেত্রে, আর দ্বিতীয়টা চলে যায়, আমরা সবাই জানি যে পালসার বাইক স্টার্ট না দেওয়া পর্যন্ত আপনার হেডলাইট ওপেন হয় না। তো এই জন্য এই বিষয়টা হলো যেটা আর ইউনিট আপনি কখন চেক করবেন বা চেঞ্জ করবেন এই বিষয়টা কিন্তু এখানে আসে। তো ভিউয়ার্স, আমরা যখন হর্ন প্রেস করতেছি, তো হর্ন প্রেস যখন করব এটা কিন্তু সরাসরি ডিসি, যেমন ব্যাটারি থেকে কিন্তু আপনার হর্নটা বাজে। যেমন ধরেন বাইক স্টার্ট ছাড়াও আপনার কিন্তু হর্ন বাজে, এটা কম বেশি আমরা সবাই জানি, যত বাইকার্স আছি আশা করি এই বিষয়টা তো সবাই জানি। কিন্তু বিষয়টা হলো যেটা, যখন আমি হেডলাইট দিচ্ছি হেডলাইটের সংযোগ তো আলাদা, আর ইউনিট থেকে এই সংযোগটা দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে, একটা ব্যাটারি আর একটা হলো আপনার হেডলাইটে। তো এই জন্য বিষয়টা হলো যেটা, যদি হরেন বা উইনকার যদি আপনার সমস্যা হয় তাহলে আপনার আর ইউনিটের সমস্যা হবে না। এখানে দ্বিতীয় নম্বর বিষয়, যে বাইকগুলো আপনার ডিসি বলতে আমি এটাই বুঝেছি আপনার সবগুলো নেই এসি কারেন্টটা আপনার রেকটিফায়ার রেগুলেটরে যাবে, কিছু সংযোগ হলে ওয়ান পিস, কিছু সংযোগ হলে টু পিস হলে আপনার হেডলাইটে যাবে, আর ওয়ান পিস যদি হয়ে থাকে তাহলে সরাসরি আপনার শুধু ব্যাটারিতে যাবে, ওখান থেকে আপনার ডিসি হিসেবে। যেমন ধরেন আপনার বাইক স্টার্ট নাই বাট আপনি হেডলাইটের সুইচ দিচ্ছেন, হেডলাইট জ্বলতেছে, এটাই ধরে নিলাম আমি ডিসি। তো এই ডিসি বাইকে যদি এই সমস্যাটা হয় সেক্ষেত্রে আপনি ব্যাটারিটা চেক করতে পারেন আগে, তারপরে আপনি আর ইউনিট বা ম্যাগনেট কয়েলটা চেক করতে পারেন যে সমস্যা আছে কিনা। তবে সর্বপ্রথম আপনারা ব্যাটারিটা চেক করবেন। আর এখন আমি যে বিষয়টা বলবো এই বিষয়গুলো দেখলে তারপরে আপনাদের ডিসিশন নিতে আরও 100% হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, এখানে বিষয়টা হলো যেটা, তো আমরা তো বুঝলাম যে রেকটিফায়ার রেগুলেটর, ব্যাটারি বা আর্মেচারের কাজগুলো কিন্তু এসি এবং ডিসি বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা হয়। তো আমি আপনাদেরকে সংক্ষেপে এই পেছন থেকে একটা সংযোগ দেখাবো, এটা আপনাদের বুঝতে হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখবেন এই যে কালো এবং হলুদ যে তারটা আছে এটাই হলো গিয়ে আমাদের বাইকের আর্থিংয়ের তার। এটাই হলো বাইকের আর্থিংয়ের তার। আর্থিং বলতে ধরেন যে আপনার সাইড লাইটে, ব্যাক লাইটে অবশ্যই প্লাসের সঙ্গে মাইনাস তারটা যায়, সেম এই মাইনাস তারটা হলো পালসার বাইকের কালো এবং ইয়েলো কালার তারটা। তো এই তারটা যখন আপনার শর্ট হয়ে যাবে, তো ভিউয়ার্স আমার যেহেতু এই সমস্যাটা নাই, জাস্ট আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। ধরেন এখান থেকে আপনার এই জায়গাটুকুর মধ্যে, এই জায়গাটার মধ্যে আপনারা ব্লেড দিয়ে ওয়ারিংটা মানে কেটে নেবেন, এই উপরের যে কভারটা আছে এটা কেটে নেবেন, নিয়ে দেখবেন ওই ব্ল্যাক এবং ইয়েলো কালারের যে তারগুলো আছে এখানে সামনের যেমন মিটারে আর্থিংয়ের তার গেছে, সুইচ চাপায় গেছে, আপনার সাইড লাইটে গেছে, হেডলাইটে গেছে, আরও অনেক অপশানে গিয়েছে। তো ওখানে বেশ কয়েকটা তারের সঙ্গে এখানে কিন্তু সংযোগ দেওয়া আছে। তো যখন পিছন থেকে আমাদের যে আর্থিংয়ের যে তারগুলো আছে এখান থেকে কিন্তু আপনার সরাসরি ধরেন যে এখানে জয়েন্ট আছে, এইটুকুর মধ্যে হতে পারে, তো এখানে আছে পিছনের অংশটা কিন্তু আপনার শর্ট হলে ওইরকম কোনো সমস্যা হবে না, কারণ আমাদের আর্থিংটা কিন্তু পিছন থেকেই আসতেছে। বাট এখানে যখন আপনার শর্ট হয়ে যাবে তখন আপনার সাইড লাইট দিলে আপনার হেডলাইটের আলো আপ ডাউন করবে, হর্ন দিলে হেডলাইটের আলো কমে যাবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা যদি মাথায় রাখেন
তাহলে আশা করি ওই জাকির হোসেন ভাইয়ের মতো আপনাদের ভোগান্তিতে পড়তে হবে না। তো আমি আমার মন থেকে জাকির হোসেন ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি এই বিষয়টা বলে দেওয়ার পরে উনি আমাকে জানাই দিয়েছে যে ভাইজান হ্যাঁ এভাবে আমার সমাধান হয়ে গেছে। তো এই জন্য ভিডিওটা তৈরি করা যে ভবিষ্যতে আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, এদের জন্য এই সমস্যাগুলো না হয়। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন, আপনার এসি হোক ডিসি হোক আগে ওয়ারিংয়ের বিষয়গুলো চেক করবেন, তারপরে আপনারা আর ইউনিট বা কয়েল রেকটিফায়ার এগুলো আপনারা চেক করবেন। তো এখানে আমি আরেকটা বিষয় আপনাদেরকে অ্যাড করে দেই। তো উনি এই বিষয়টা সার্ভিস সেন্টারও শেয়ার করেছিল, শেয়ার করে দেখে আর ইউনিট ঠিক আছে, মাপ দিয়া ব্যাটারি ঠিক আছে, আপনার আর্মেচার কয়েলের ভোল্টেজও ঠিক আছে। তাহলে সমস্যাটা কোথায়? ওনারা বলছে যে সমস্যা নেই বাইকের। তাহলে সমস্যাটা কোথায়? ওই যে ওয়ারিংয়ের সমস্যা। তো এই ওয়ারিংয়ের সমস্যাগুলো আসলে সবাই বুঝে না ওভাবে খুঁটিনাটি। তো যাই হোক, কথা আর বাড়াবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, মূল্যবান মতামত আপনাদের কমেন্টসে জানাই দেবেন, এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।